সুপ্রভাত। সো ভেরি গুড মর্নিং, সুপ্রভাত। প্রচণ্ড ঠান্ডা, গাড়ি চালাতে চালাতে ভীষণ রকমভাবে ঠান্ডা লাগছে, তাই কথাগুলো জড়িয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে এখন বাজে 7টা, সকাল 7টা। আর আশেপাশের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, আলাদা করে কিছু বলার নেই। পেছনে কি গাড়ি আছে না, পেছনে কোনো গাড়ি নেই। তো রাস্তাঘাটের অবস্থা মানে এই দিকের রাস্তাটা এমনিতে ভালো, কিন্তু মাঝে মাঝে ওই টাপড়ি মেরে করে রেখেছে কালো। তো যাই হোক, এই মুহূর্তে গন্তব্য যাচ্ছি টুয়ার্ডস বেলেঘাটা। এখান থেকে এজিসি বোস ফ্লাইওভারটা ধরবো, এজিসি বোস ফ্লাইওভার ধরে ওইখান থেকে শিয়ালদা মৌলালি হয়ে বেলেঘাটা যাব। এবং ছোট্ট একটা কাজ আছে, সেই কাজের উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ডভাবে ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা, মানে আমি ফুল মাস্ক পরে চালাচ্ছি, কিন্তু সাধারণত ভাইজারটা হালকা করে তোলা থাকে যাতে না ফগ জমে। বাট এখানে ভাইজার তোলারও কোনো জায়গা নেই। আর রাস্তাটা তো দেখেছো, বড় বড় গর্ত, মানে কীভাবে যে এরা মেনটেন করে রাস্তা সেটা এরাই জানে। আর এটা সম্ভব একমাত্র কলকাতা বলেই সম্ভব। এই যে রাস্তাটা পুরো তাপনি মারা রাস্তা, যেখানেই যা হয় আগে খুঁড়ে দেয়, ডান্দিক মন্দির না ভাবে বলে তা খুঁড়ে তো দেয়, তারপরে দেখা যায়। এই দেখো গর্ত, বাপরে বাপ, এত ঠান্ডা ছিল কোথায়। আসলে বৃষ্টিটা হওয়ার পরে, আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, এবং বৃষ্টিটা হওয়ার পরেও ঠান্ডাটা আরও এসছে। এখানে তো সারা দুনিয়ার গাড়ির এরও কোনো পার্টস নেই, পাবেন। ওটা মারুতি 800 কাটাই হচ্ছে, সবকটাই 800। এটা মারুতি অমনি গাড়ি কাটাই হচ্ছে। দেখে নাও, দেখে নাও, এ দেখো, এ দেখো মারুতি 800 বল্ড্রো, এটা মারুতি 800। এই যে সব পার্টস, এইগুলো সব এরকমভাবে কাটাই হয়, গাড়িগুলোকে ডিসমেন্টেল করা হয়। এই যে মারুতি 800, এটা ন্যানো। যে গাড়িগুলোর ট্যাক্স ফেল থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সেগুলোকে এইভাবে ডিসমেন্টেল করে, এবং ডিসমেন্টেল করার পরে এইগুলোকে দাঁড়াও সামনে, এরকমভাবে ডিসমেন্টেল করে জিনিসগুলোকে কী বলবো, গলিয়ে আবার তৈরি হয়। বেলিয়া টানা রে ভাই, বেলিয়া কাটা, বেলিয়া টানা, বেলিয়ার আটা না, বেলি মানে পেট। 600 মিটার কিপ অন লেফট, ওকে। 600 মিটার গিয়ে বাঁদিকে রাখতে বললো। আমার ডেস্টিনেশন উড়িয়াপাড়া। ও কাকা, ঘুম চোখে দরজা খুলছে, এরকম পাগলা কোথায় পাওয়া যায়? চলো কাকা চলো। 45B কি যাচ্ছে দিয়ে? কবি সুকান্ত সরণি। 600 মিটার হয়েছে না হয়নি? রাস্তাগুলো যা অবস্থা, রাস্তাগুলো সম্বন্ধে টোটালি কোনো আইডিয়া নেই, সুতরাং ভুলভালভাবে ক্রস করলে ছোট চাকায় পড়লে হেভি জল লাগবে শীতকালে। সো এক্ষুনি ক্লায়েন্টকে ফোন করেছিলাম, তো বললেন চলে এসছে প্রায়। রেল ব্রিজটা ক্রস করার পরে দুধের ক্রেটগুলো রাখা আছে রাস্তার ওপরে, সেখানে দাঁড়াতে উনি এগিয়ে আসছেন। তো দেখা যাক কোথায় দুধের ক্রেট রাখা থাকে। দুধের ক্রেট যেখানেই দেখবো সেখানেই গাড়ি দাঁড়িয়ে যাবো। তারপরে বলবে দুধ নেবে গো, দুধ, কাঁচা দুধ আমার কাছে নিকো বাবু, জাল দেওয়া দুধ আমার কাছে আছে দাদা, কাঁচা দুধ। এদিকে কত ভেতরে এই বাড়িটা?
সেটাই তো দেখছি।